सो फर्स्ट क्वेश्चन इज गोज टू शुभ्रा। शुभ्रा आर यू देयर? बिफोर दैट सुमना, लेट्स एमनी ऑडियंस वांट्स टू आंसर, इट विल बी वेरी गुड फॉर अस। सो इज एमआरडीएम, मैल न्यूट्रिशन रिलेटेड डायबिटीज मेलिटस, क्यूरेबल? कैन एनीवन प्लीज आंसर फ्रॉम द ग्रुप? एनीवन फ्रॉम द ग्रुप यस प्लीज? सर, यस काजल को। यस सर, यस एमआरडीएम काजल, इज थैंक क्यूरेबल। यू काजल। यस टेल काजल, टेल। यस सर, थैंक यू थैंक एमआरडीएम इज यू। क्यूरेबल सर। इज इट क्यूरेबल? यस सर, वंस इट इज गेट्स इनटू क्यूरेबल। डायबिटीज, इट फॉर एग्जांपल इट इज रिलेटेड टू मैल न्यूट्रिशन रिलेटेड डायबिटीज मेलिटस, एंड वंस द पेशेंट गेट्स इनटू डायबिटीज, डू यू थिंक इट इज क्यूरेबल? सर, डायबिटीज इज नाउ डेज नॉट मीन्स प्योरली क्यूरेबल नहीं है, बट सर इसको हम मैनेज तो कर ही सकते हैं ना सर, इट इज मैनेजर क्यों मैनेजेबल। डिफरेंट ना, द क्वेश्चन इज इज इट क्यूरेबल? मैनेजेबल तो वी नो दैट डायबिटीज इज सर मैनेजेबल, बट क्यूरेबल इज परमानेंट क्योर। इंद्राणी? ओके सर, नो सर, एमआरडीएम इज नॉट क्यूरेबल सर, बट इट इज ट्रीटेबल। वी कैन मैनेज द डायबिटीज लेवल और मैलन्यूट्रिशन। बीरू हैज सेड मी, बीरू सेड इन द लास्ट स्लाइड, यस इंद्राणी आई एग्री विथ यू। Biru said in the last slide that when the symptom comes, then only we will go for checkup. But now, according to the prevalence of diabetes in India, we do not require the symptoms to come. Once the person is 20 or 25 years, we should educate the low socioeconomic, high, whatever, Now, or moderate. They have to go for the blood glucose check yearly once. And if there is any family history of diabetes, for example, in grandfather's side, mother's side, father's side, whatever, so you need to go for a diabetes checkup. And this is very nice presentation that you people have well connected the thing that how malnutrition or the low protein. Biru also has showed a case study, and even the Poulomi has showed us the Barker hypothesis, and which actually proves that the maternal nutrition or nutrition during pregnancy and the protein intake is very much essential for us for these types of diabetes. So it is also a very good message for us that diabetes is not only restricted to the high class people. The people think that onek shomoy eta bola hoy boro loker oshukh. So no, so diabetes can happen to anyone, and you have to give this message to the society. Can we have the next question, please? Shumana? So, yes, sir. So the next question is for Sinchita. Sinchita, are you there? Yes, I am there. Yeah, Shinchita, your video is off. Sinchita, Yeah, give the answer. state the difference in FCPD and PDDM. First, I want to tell that FCPD is a fibrocalcular pancreatic diabetes, and PDDM is the protein deficiency diabetes mellitus. Here, that the FCPD, the chronic pancreatitis, and other factors like environmental factors as nitrite can increase to develop the beta cell dysfunction, and beta cell cannot produce the much insulin. So FCPD is offered. And in PDDM, the PDDM occurs when due to the muscle wasting and the growth retardation, and that's reason the beta cell cannot produce the enough insulin. So this is the main difference between the FCPD and the PDDM. Okay. Pooja, next question, please. Thank Yeah, you, Shumana. Sinchita. So next question is going to Pooja Di, Pooja Dinda. Can you please explain what is periodontitis? Yes, periodontitis is a serious infection of the gums
It is caused by bacteria that have been allowed to accumulate on our teeth and gums. As periodontitis progresses, our bones and teeth can be damaged. However, if periodontitis is treated early and proper oral hygiene is maintained, and the damage can be stopped. Hope it is clear. So, Pooja, it is very important message for all of us. Dental checkup is very much important yes. for all the diabetes patient, and it is a very yes, nice sir. Question you have put into the this Q&A session, because apart from that retinopathy, neuropathy, nephropathy, the dental checkup yearly once or after alternative 6 months for any diabetes patient is mandatory. Can we have the fourth question, please? So anyone from audience can answer me this question. Can you please mention the most important factor that enhancing the risk in MRDM? Yes. Please unmute and say in from yes, audience. Yes, Itani, please answer. Sir Sanya. Okay. Sanya, please answer. Sir. Yes. Malnutrition. This comes from the definition. Anything you want to brief? Malnutrition, to we all know. Intricately, you want to say infection anything? Also. Indrani, please. Infection for MRDM. Indrani, can you give the answer, please? Socioeconomic status in infection and such like food habits. Yes. So everything is depending. So in this question, I want to ask a question. Momdi is with us also today also. So she is very experienced. I want to ask to the audience that if the even Lisa is there, Lisa can also answer. The patients are low, in malnutrition related diabetes mellitus, we can see in the low socioeconomic status. Obviously, malnutrition can happen in the high socioeconomic class also. The person who are taking pizza, burger, most of the refined flours, saturated fats, not taking fruits and vegetables, because from their childhood, they were not given a balanced diet, and whenever they are whenever they are asking their mothers or fathers or parents, they are getting everything in their hand, and they are mostly obese. The child are obese, so that child can also develop this kind of diabetes or type 2 diabetes as well. So my question is, if it is a low socioeconomic status, so how you will you give them protein? How, first of all, how you will you educate this kind of patient? কিভাবে আমরা এডুকেট করব এই পেশেন্ট গুলোকে দোজ হু আর বিলং ফ্রম দ্য লো সোশিও ইকোনমিক ব্যাকগ্রাউন্ড ইফ এনি ওয়ান ওয়ান্টস টু সে হাউ ইউ উইল ইউ গেট বিকজ দিস পেশেন্টস আর অলসো টেকিং মোর অফ কার্বোহাইড্রেট যদি আমরা দেখছি আই ওয়ান্ট টু শেয়ার ওয়ান অফ মাই ভিশন দাদা ইয়েস সুচন্দ্রা ওয়েলকাম থ্যাংক ইউ ফর জয়নিং সুচন্দ্রা দাদা আমি বাংলাতেই বলতে চাই আমি এক্সপেরিয়েন্স আমি শেয়ার করতে চাই এরকম আমি পেশেন্ট দেখেছি যে পেশেন্ট নিউরোপ্যাথি নেফ্রোপ্যাথি ইভেন বাড়িতে গ্লুকোমিটার পর্যন্ত কেনার ক্ষমতা নেই ইভেন মেডিসিন কিনে খাওয়ার মতন ক্ষমতা নেই এতটাই লো সোশিও ইকোনমিক ফ্যামিলি থেকে বিলং করে তো সেখানে কাউন্সেলিংটাই একটা ম্যাটার করছে যে তাকে তার মতো করে তার সোশিও ইকোনমিক কন্ডিশনে নিজেকে ভেবে সেরকম মেন্টালিটি নিয়ে তাকে কিভাবে কাউন্সেলিং করা যায় সেখানে কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস যেমন তার হাতের কাছে সোশিও ইকোনমিক অনুযায়ী কি কি খেতে পারবে লাইক গ্রিন ভেজিটেবলস সে খেতে পারবে বেশি করে তার পক্ষে মাছ মাংস ডিম খাওয়া পসিবল নয় কিন্তু ডাল খাওয়া সম্ভব অতএব প্রোটিন যদিও আমি ক্যালকুলেট করি বা কাউন্ট করি সেটাও আমাকে ভেজ প্রোটিন থেকে ক্যালকুলেট করতে হবে যেখানে আমরা দেখলাম ওখানে বলা হচ্ছে 1.5 মোর দ্যান 1.5 2 গ্রাম So it is very difficult. Indians do not get 1 gram per kg of protein in their diet. No. And this is not that, Suchandra, this is very difficult to get, but people are unaware of the fact. People only take 75% to 80% of carbohydrate in their diet. Starting exactly. from muri, chira, rice, roti, yes. whatever they are taking. Even whenever we are hungry, we take biscuits.
Even I worked in NGO, low socioeconomic status people. What the child is doing, they are getting money from their parents, 10 rupees, they are buying chips or biscuits. They were not buying with 10 rupees, two bananas or one guava. They don't have that education. Or even it is not required also, Suchandra. You rightly mentioned that in the villages, now if we educate the patient, shag, that is green leafy vegetables, can be easily cultivated in the courtyard or the kitchen garden. The easily available, we will not suggest that cauliflower and broccoli and all these. Only the easily available vegetables we have to educate. And what Lisa was telling, that this amount of rice, palm amount. For example, if a patient is now taking 200 gram of raw rice in the lunch, so you can all at least say to that person that you can have 100 gram of rice and you just fulfill your tummy with vegetables, pulses, or even the pulse, if they cannot consume pulses, chana, sattu, or soybean, which is very low socioeconomic, so you can give soybean also to the patient because it is a high biological value. We have to check for the high biological value proteins. And easily available one more protein is there, but the education is not there. Try to give them eggs. If they are not taking at least daily, weekly, and for the pregnant mother, it is mandatory to have the egg yolk. There is still myths that people are discarding egg yolk in the diabetes. So egg yolk is very much beneficial for the diabetes people. Yes, Suchandra, anything you want to add with me? So bhalo hoy jodi kichu aro add kora jay. আরেকটা যেটা সেটা হচ্ছে যে সেটা যদিও এখানকার পিপলে মানে টাউনের পিপলের জন্য যেটা বলা হয় যে ভিনিগার একটু অ্যাড যদি করা যায় তাহলে রাইসের যে গ্লাইসেমিক ইনডেক্সটা সেটা একটু লো হয়, কিন্তু সেটা তো আমরা ইকোনমিকে বলতে পারবো না। ভিনিগারের জায়গায় তুমি লেবু বলতে পারো, ইউ ক্যান অ্যাড লেমন, টিস্পুন অর টেবিলস্পুন অফ লেমন জুস ভাতের মধ্যে অ্যাড করে দেওয়ার কথা বলতে পারো। And even now, there is a concept of taking panta bhat or jaldeva bhat, that is also good, high in nutrient. So that can be also given. Even the thanda bhat, that is cold, mani jeta amra city lokke bolte pari freezer bhat, shetateo glycemic index kintu kome. So processing is also important. Ekta jinish ke tinte category te fela jabe, low, medium, high GI. Jodi ami plain rice, ফ্রাইড রাইস এন্ড বিরিয়ানি কে ফেলছি, সো একটারই তিন রকম জিআই হয়ে যেতে পারে একটা রাইসেরই। সো কুকিং এন্ড প্রসেসিং অলসো ভেরি ইম্পর্টেন্ট, ইউ হ্যাভ টু টেল ইউর পেশেন্ট হাউ টু কুক ভেজিটেবলস, হাউ টু কাট ভেজিটেবলস, হাউ টু কুক ভেজিটেবলস, এন্ড হি অলসো টেলিং অ্যাবাউট দ্য র ইনটেক অফ ভেজিটেবলস, সো ইভেন অ্যাট দি স্যালাডস। ইয়েস শিঞ্জিনি, হোয়াট ইউ ওয়ান্ট টু অ্যাড হেয়ার? পূজা, ইফ ইট ইজ অল দ্য কোশ্চেন্স আর ডান, ইউ ক্যান স্টপ শেয়ারিং দ্য স্ক্রিন অ্যান্ড উই উইল কন্টিনিউ দ্য ডিসকাশন। স্যার সাইয়া, আমার একটা কোশ্চেন ছিল। হ্যাঁ, ভিনিগারটা যদি জয়েন ভিনিগার যদি আমরা অ্যাড করি তাহলে কি আমাদের হাইপারটেনশন হওয়ার চান্সেস বাড়ে? হাইপারটেনশন কেন, ইন হোয়াট? ভিনিগার স্যার প্রিজারভেটিভস এর মতো কাজ করে না? নো নো নো, You can have the cooking vinegars. You can have 1 teaspoon of things. You need to check the sodium content, na? Sir, may I say? Bolo. Okay. So, Saiya, এখানে তুমি যেটা বলছো যে preservative এর সাথে hypertension এর যে relation টা actually preservative এর সাথে না, সোডিয়াম রিলেটেড যে প্রিজারভেটিভ, মেইনলি সোডিয়াম বেনজোয়েটের সাথে, মানে সোডিয়াম রিলেটেড যে প্রিজারভেটিভ গুলো, মেইন হাইপারটেনশনের সম্পর্ক হচ্ছে তোমার সোডিয়ামের সাথে। আমরা আমাদের কিন্তু নুনের সাথে কোনো শত্রুতা নেই, আমাদের শত্রুতা হচ্ছে সোডিয়ামের সাথে হাইপারটেনশনের পেশেন্টদের। সো এক্ষেত্রে ভিনিগারের সাথে কিন্তু সোডিয়ামের অ্যাসাচ কোনো রিলেশন নেই, সেক্ষেত্রে ভিনিগারের সম্পর্ক নেই। আমরা যখন দেখছি যে আমাদের গ্রামের দিকে যারা পেশেন্ট, ন্যাচারাল প্রিজারভেটিভ কি বলতো, তেল, তেলের মধ্যে ডুবিয়ে রাখা, তেল দিয়ে করা, চিনি, চিনির রসের মধ্যে, এবং সল্ট অলসো, এইগুলো হচ্ছে ন্যাচারাল প্রিজারভেটিভ। এবার যদি সোডিয়াম না থাকছে তাহলে কিন্তু সেটা হাইপারটেনশনের জন্য খারাপ হচ্ছে না। সো দিস ইজ দ্য আওয়ার পার্ট টু এডুকেট দ্য পেশেন্ট। ইয়েস মমদি, আছো?
Momdi, I think left. Yes, Shinjin, you can continue. Camellia, you are there. Camellia, you want to add anything about your patient, how you are getting different kinds of patient? Hi, Momdi, acho. Momdi, can you please unmute and say something about this kind of, because you worked in many NGOs. So if you can add, by that time, Shinjini, you can give your inputs. Camellia, I can give your inputs. Actually, sir, Shuchandra jeta bolchilo, Shuchandra sathe ami ekmat. Ami actually hatta tokhon mane hand raise korechilam because যে পয়েন্ট গুলো পয়েন্ট আউট করার জন্য হ্যান্ড রেজ করেছিল ওগুলো আপনি বলে দিয়েছিলেন যে আমরা তাহলে সয়াবিনটা অ্যাড করতে পারি কারণ সয়াবিন কিন্তু হাই বায়োলজিক্যাল ভ্যালু অ্যাজ ওয়েল অ্যাজ সয়াবিন অ্যাফোর্ডেবল তাদের জন্য প্লাস ভেজ পেশেন্টদের জন্য এন্ড নন ভেজ প্লাস আপনার মানে হাই বায়োলজিক্যাল ভ্যালু প্রোটিনের মধ্যে যেটা আমরা ডিমটা অ্যাড করতে পারি গ্রামে কিন্তু ডিমটা অ্যাভেলেবল ওদের শুধুমাত্র নলেজের অভাবে ওরা জিনিসগুলোকে হাঁস মুরগি পোষে সে হাঁস মুরগি ডিমগুলোকে ওরা বিক্রি করে দেয় বাট দে আর নট টেকিং এবং এরকম না যে একদম যাদের খুবই গরিব আলাদা কথা যে রাস্তায় ভিক্ষে করছে বা সেটাও দ্যাট ইজ ভেরি প্যাথেটিক বাট যাদের আমি যাদের সাথে কাজ করেছি মানে কিছু কাজ করে তারা কি করে যে বিকজ অফ ল্যাক অফ অ্যাওয়ারনেস আমি অ্যাডোলেসেন্স ক্যাম্পও করেছি চাইল্ড নিউট্রিশন ওমেন নিউট্রিশন তিন রকম ভ্যারাইটি তখন আমি দেখছি যে ওরা ওই একটু পয়সা পেলেই তখন ওরা ফাস্ট ফুডের দিকে ইনক্লাইন্ড হয়ে যাচ্ছে এবং ওরা পয়সাটা পাচ্ছেও মা বাবা বা যে কোনো ভাবে বাচ্চারা হাতে পারছে গুড কিছু যদি দেওয়া যায় যদি ডায়াবেটিস না হয় আমি ছোট বাচ্চাদের কথা বলছি চিড় বাদাম হোক কি নাটস হোক বাদাম কিনে খাক কি গুড় বাদাম কিনে খাক সো দিস কাইন্ড অফ হেলদি প্রেগনেন্ট মাদার অর প্রিকনসেপশন অ্যান্ড ইজ দ্য টিনেজ অ্যান্ড ইয়ং পিপল বিকজ দিস পিপল ক্যান লিড টু ডায়াবেটিস ইন ফিউচার বিকজ ইন্ডিয়া যদি আমরা এটা দেখি পিকচারটা ইট ইজ এ ভেরি মানে ভেরি প্যাথেটিক পিকচার উই হ্যাভ ইন ফ্রন্ট অফ আস সো ইফ ইউ হ্যাভ টু রেস্ট্রিক্ট দ্য ডায়াবেটিস বিকজ ওয়ান্স ইউ আর ডায়াবেটিস ইউ থ্রু আউট ইউর লাইফ ইজ ডায়াবেটিস ইট ইজ নট রিভার্সেবল বাট ইফ ইট ইজ ইন দ্য প্রি ডায়াবেটিস স্টেজ অর ইফ দ্য পেশেন্ট ইজ পিসিওএস সো এভরি ডে আই এম গেটিং মোর অফ পিসিওএস পেশেন্ট দ্যান ডায়াবেটিক্স পেশেন্ট দো উই নো দ্যাট ইন্ডিয়া ইজ অলমোস্ট দ্য ডায়াবেটিস ক্যাপিটাল বাট স্টিল I am just sharing my experience. I am getting more of PCOS patient. That means this data is not coming in front. And these patients are that insulin resistance patient and can lead to diabetes in future. So, আমাদের কিন্তু এই education গুলো আসতে হবে. খুব important. And any more, any from the audience or from batch 1, batch 2, any questions? Priyanka Ghosh, you are there every day, you are attending. I am really thankful that those who are every day. Dada, one more question I have. How to treat diabetic patient with CKD in lower socioeconomic standard? So you need to check the symptoms first. Diabetes, I have seen very pathetic cases, especially in my area, the interior Rajarhats and these areas. They first of all they have uncontrolled diabetes. Number one, there is a long time when I visited their places with the help of one NGO, they are not taking there the patient. Mostly the patients of Rajarhat are Arjikar hospital patients, so they don't know how to take insulin. They are they were been advised to take insulin, they have purchased insulin pen also, not the syringe. But there is lipodystrophy is there. They don't know where to inject insulin. They are not taking insulin, but they are every day taking. They don't know how to monitor the diet, and gradually they are developing that is CKD. So chronic kidney disease. So then we have to educate in the layman term to these patients about the food to be restricted, water contents, and everything that should be in a very simple language. You have to educate the patients. There is nothing difficulty in formulating diet chart for low socioeconomic or high socioeconomic. Only the difference is the education you need to provide will be little bit different. So what were the easily available food which are available, and what happens when the doctors like low protein food and just writing 35 to 40 gram protein and mukhe bole dicche je apni ekdom protein jatiyo khabar gulo khaben na.
So when you will say that patient doctor na bole dicche je ekdom protein khaben ebong amar chokher samne dekhain high economic people also protein kom khaben bolte ki uni bhoye bhoye sob khawar chhere diyechen egg white khacchen na uni first class protein khat kono kichui khacche na so ekta jinish mathay rakhte hobe from where the creatinine is coming from so creatinine is coming from if your muscle breakdowns happens joto muscle bhangbe joto tumi kom protein kore dichho toto muscle bhangche toto tomar kintu creatinine barche so okhane kintu tomake calculate kore gfr rate calculate kore body weight ko calculate kore ebong ki available protein ache or ashpashe ebong o vegetarian ki non vegetarian sob bujhe kintu tomake protein restriction ba other phosphorus potassium and other restriction korte hobe it is not that amra bole dilam ei supplement ta kine khan which will be very costly for that patient she kintu kono bhabei seta purchase korte parbe na so simply educate kora Suchandra nothing difficult in that because joto taratari ami treat korbo toto ami dialysis ta ke delay korte parbo ebong arakta message o dite chai if the patient is now in the dialysis state দেন তুমি তাকে ইনসুলিন নেওয়ার মতো এডুকেট করো যে ডায়ালিসিসটা এই মুহূর্তে আপনার লাগবে আপনাকে কিন্তু নিতে হবে আপনি যদি না নিচ্ছেন আরো খারাপ হচ্ছে এবং আপনার লাইফ এক্সপেক্টেন্সি কিন্তু কমে যাচ্ছে সো ডায়ালিসিসের জন্যও কিন্তু অনেক পেশেন্ট যেতে চায় না সিমিলারলি ইনসুলিনের জন্য যেমন পেশেন্টরা যেতে ভয় পায় ইনসুলিন দিলেই ডাক্তার চেঞ্জ করতে চায় সেম অ্যাজ ডায়ালিসিস সেট এডুকেশনটাও কিন্তু আমাদের ঠিকঠাক করে প্রোভাইড করতে হবে Understood. Thank you, Dada. Anything more? Sir, can I share one thing? Yes, Sumona, from your hospital, you can share. Sir, jokhoni malnutrition er kotha ashe, to amader mathay etai ashe je patient is belong from poor economic status. Kintu high economic status er bachcha rao, bishesh kore bachcha rao to malnourished hote pare. Karon recently ami ekjon patient visit korechilam, bachcha ta arai bochorer bachcha, fever niye admit hoyechilo. Patient is vegetarian. To bachchar ma bolche je bachcha ta ke shudhu tin bela bachcha ruti khay, bhat khete chay na, ruti and shobji ba ruti alu bhaja ei dhoroner ar protein er moddhe chhana ta khay kintu tao bar olpo. মানে আমি ওর ডায়েটে দিয়েছিলাম 30 গ্রাম ছেনা মর্নিং এ ব্রেকফাস্টের সাথে তো দেখলাম বাচ্চাটা তার থেকেও হাফ খেয়েছে ওয়েস্ট করেছিল হাফটা তো এইভাবে যদি পেশেন্ট খায় সেখানে বাচ্চার মায়েরও তো অনেকটা ভুল আছে যে ও বাচ্চাকে নতুন খাবারের সাথে ইন্ট্রোডিউস করাচ্ছে না বা প্রোটিনটা ল্যাক হচ্ছে বাচ্চার সো বাচ্চার মা এক্স্যাক্টলি এখানে তো খুব একটা ইম্পর্টেন্ট জিনিস ছোটর থেকে যখন মা বাবারা আসছে বা তুমি যদি সিঙ্গেল প্যারেন্ট দেখছো সাথে বাচ্চা এসছে বা ভদ্রলোকের বয়স 34 35 37 ইয়ং পেশেন্ট তখনই কিন্তু তোমাকে এডুকেট করতে হবে বাচ্চার ব্যাপারে বিকজ ইফ ওয়ান প্যারেন্ট ইজ ডায়াবেটিক দেয়ার ইজ এ চান্স অফ 20-30% অফ দা অফস্প্রিং অর দা চাইল্ড টু হ্যাভ ডেভেলপ ডায়াবেটিস এন্ড ইফ দা বোথ প্যারেন্টস হ্যাভ ডায়াবেটিস দেয়ার ইজ 60% চান্স অফ ডেভেলপিং ডায়াবেটিস সো একটা জিনিস করা ইট ইজ ব্যালেন্স ডায়েট দ্যাট এভরিডে পিডিয়াট্রিক নিউট্রিশন ইজ দেয়ার ফাইটিং দ্যাট ইজ কাউন্সিলিং বিরু ইজ উইথ আস বিরু ক্যান হাইলাইট দিস থিংস ভেরি ওয়েল সো ওয়ান থিং উই হ্যাভ টু চেক দ্যাট বিরু এটা তো তুমি দেখছো এভরিডে বাচ্চাদের সাথে তুমি কাউন্সিলিং করছো এবং দেখছো যে বাচ্চারা খেতে চাইছে না এবং সেটা নিয়ে প্রচন্ড মায়েদের ন্যাগিং সেটা যে কোনো ক্লাস অফ মা হোক মানে সোশিও ইকোনমিক স্ট্যাটাস যেটাই হোক পাচ্ছ তো এরকম মায়েদের যারা বলছে কিছু খেতে চায় না মানে তোমার কাছে আসছেই বলছে যে কিছু খেতে চাইছে না দুজনের মধ্যে স্যার 8 জন মায়ের এটাই মানে একটা বড় সর প্রশ্ন যে বাচ্চা খেতেই চায় না সব থেকে আগে যদি বলে আমার বাচ্চা কিছু খায় না তাহলে তোমার প্রথম উত্তর হবে আপনার বাচ্চা বেঁচে আছে কি করে আপনার বাচ্চা তো হাইট ওয়েট সব ঠিক আছে আপনার বাচ্চা খেতে চায় না না আপনি খাওয়াতে পারেন না এই কোশ্চেনটা আমি মায়েদের করি হ্যাঁ প্রথমে এটা করলে ঝগড়াঝাটি শুরু হয়ে যাবে বাট এই লেভেলে এসে আমি এইভাবেই কোশ্চেন করি যে আপনার বাচ্চা খেতে চায় না না আপনি খাওয়াতে পারেন না বিকজ যদি আপনি প্রপারলি ওকে 6 মান্থের পর থেকে যে উইনিং স্টার্ট হয় তখন থেকে যদি ফোর্স ফিডিং না করতেন ও যখন প্রথম মুখ খা করেছিল আপনাদের দেখে কিছু খাওয়ার জন্য তখন যদি একদম সেই ঘ্যাট গুট করে সে যতটা অ্যামাউন্টে যেটা সুমনা বললো নট পসিবল যে যতটা অ্যামাউন্ট অফ ছানা আমি বলবো ততটাও খাবে বা যতটা অ্যামাউন্ট অফ ভাত বলবো ততটা খাবে মায়েদের একটা টেন্ডেন্সি কি সুমনা এক সেকেন্ড মমদি ওই ওরা জিজ্ঞেস করছিল কোশ্চেন তুমি জয়েন করতে পারবে
হ্যাঁ জয়েন করো তোমার, হ্যাঁ হ্যাঁ সো হ্যাঁ, তো আমি যেটা বলছি যে যতটা ওরা ফাইট করে মায়েরা কি বলতো ভাতটা খাওয়ানোর জন্য, যেটা আমাদের ল্যাক করে, তোমাদের এটাই বোঝাতে হবে যে আপনি যদি এতটা হাতান্দাজ ভাত খাইয়ে ওর পেট ভর্তি করতে যাচ্ছেন, তাহলে ও কখন মাছ খাবে, কখন ডাল খাবে, কখন আদার্স জিনিসগুলো খাবে। আর তোমাদের সবসময় বোঝাতে, ইফ ইউ আর টেকিং চাপাটি অ্যান্ড আলু ভুজিয়া অর রাইস অ্যান্ড আলু সেদ্ধ অর হোয়াট এভার, ওনলি ইউ আর গিভিং কার্বোহাইড্রেট। তোমাকে একটা খাতার মধ্যে প্লেট মেথডে একে বোঝাতে হবে যে এই এই জিনিসগুলো আপনি ইন্ট্রোডিউস করুন ডিফারেন্ট ফর্মে। একটা বাচ্চা যদি খেতে না চায় সুমনা, দ্য স্টাডি সেড ইউ হ্যাভ টু ট্রাই ফর 20 to 21 times, 21 times doesn't mean that every day you have to try. Studies is saying if the child is not taking Locky or Lao, so today, then again 2-3 days after, again try with a small amount. Again after 5-6 days, again try with a different recipe, different way you have to present. Then only, somebody is unmute. Kinchita, you are unmute. So that is very important to develop this behavior or this habit into the child's life. যতক্ষণ আমরা হ্যাবিটটা তৈরি করতে পারছি, ডায়েট চার্টটা জাস্ট একটা বাড়িতে নিয়ে গিয়ে কোথাও একটা কর্নারে পড়ে থাকবে। অনেক লিখে ডায়েট চার্ট করে লাভ নেই। আমি যে বীরু বা সুচন্দ্রা দোজ ওয়ার্কিং ফর দ্য কর্পোরেট হাউজেস অ্যান্ড এভরি ডে দে আর ভিজিটিং ডিফারেন্ট ডক্টর্স অ্যান্ড মেনি পেশেন্টস মান্থলি দে আর কনসাল্টিং 250 to 400 অ্যাবাভ পেশেন্টস মান্থলি দে আর ডুইং, বাট ওনলি থিং ইজ ইউর মেইন ওয়ার্ক শুড বি অনলি কাউন্সিলিং, ফোকাসিং অন কাউন্সিলিং দ্যান গিভিং এ very good diet chat. Mom, do you agree with me? 100%. কারণ আমি ও ছোট ছোট অনেক বাচ্চাকে এরকম, সরি হ্যালো, হ্যাঁ হ্যাঁ ইউ কন্টিনিউ, কিছু বলছো বীরু তুমি? হ্যাঁ স্যার, আমি তো তাই আপনাকে মানে দাঁড়াও দাঁড়াও যে হ্যালো স্যার, হ্যাঁ বলো, শুনতে অডিবল? হ্যাঁ স্যার, আমি এটাতে অ্যাগ্রি যে প্রত্যেকটা ক্ষেত্রে মানে মানে আপনি যেটা বললেন সেটা একদম আমি অ্যাগ্রি করছি এটাতে। আমি ম্যাডামের কাছে যাচ্ছি, মম ভট্টাচার্য ম্যাম, আমি যখন ম্যামকে জিজ্ঞেস করছিলাম মমদি তোমাকে, সেই সময় আমাদের ডিসকাশনটা ছিল যে আজকে তো ম্যালনিউট্রিশন রিলেটেড ডায়াবেটিস মেলাইটাস, এবং তুমি অনেক এনজিওর সাথে কাজ করেছো, আমাদের দেশের সাথেও করেছো, অনেক লো সোশ্যাল ইকোনমিক পেশেন্ট দেখেছো, ওরা বলছে ব্যালেন্স ডায়েট দিতে, প্রোটিন দিতে। আমি বললাম যে আমাদের এডুকেট করতে হবে যে আমাদের কনজাম্পশন অফ কার্বোহাইড্রেট কমিয়ে ইজিলি অ্যাভেলেবল যে ভেজিটেবলস গুলো বা আমাদের যে প্রোটিন, ভেরি লো কস্ট প্রোটিন ইন্ট্রোডিউস করা। সো তুমি কি ধরনের এদের ডায়েট প্যাটার্ন পেয়েছো যখন তুমি গ্রামে গঞ্জে গিয়ে কাজ করেছো এদের সাথে, কি ধরনের ল্যাক অফ অ্যাওয়ারনেস বা এগুলো তুমি দেখেছো ওদের মধ্যে? অ্যাওয়ারনেসের তো অনেক ঘামতি আছে, কারণ ডায়াবেটিসটা কি এবং কেন হয় সেটা বুঝতেই মানে তার সেটাই বোঝেন না অনেকেই। এবং এই যে সুগার হয়েছে, অনেকে মেডিসিন ধরো হয়তো হসপিটালে গিয়ে কিনতে হচ্ছে মেডিসিন, হসপিটালটা ওনার বাড়ি থেকে অনেকটা দূরে, এবার পয়সার অভাবে হয়তো মেডিসিনটা 2 মাসের এনেছিলেন, 3 মাস হয়ে গেল যেতে পারছে না, তার মানে এই যে একটা মাস উইদাউট মেডিকেশনে রয়েছে। এইরকম কেসেস তো প্রচুর আছে যারা একটু এজেড, যারা একটু ইয়াং তারা হয়তো কাছাকাছি কোনো জায়গা থেকে মেডিসিন কিনে খাচ্ছেন, কিন্তু খাওয়া দাওয়া সম্বন্ধে ভীষণ ভাবে কনফিউজ, মানে সকালে হয়তো চা দিয়েই রুটি খেয়ে নিচ্ছে, মানে তখন তরকারি করার সময় নেই, তাহলে কি খাবো? তাই সকালে যে চা হচ্ছে সেই চায়ের সাথেই প্রথমে এক মুঠো মুড়ি খেয়ে নিচ্ছি, তারপরে হয়তো ব্রেকফাস্ট হিসেবে আবার 1 কাপ চা এবং 2 রুটি। কেউ কেউ হয়তো ব্রেকফাস্ট খাচ্ছেনই না অনেক দেরি করে, যেহেতু সংসার বড়, তাদের সংসারে অনেক কাজ করতে হয়, অনেককে টেক কেয়ার করতে হয়, তাই নিজের জন্য দেখার সময় থাকে না। এবার দুপুরবেলা ধরো মাছ, যেহেতু ইনকাম খুব কম, রেগুলার মাছ আনার ক্ষমতা নেই, বা হয়তো আসলেও ডিস্ট্রিবিউশনের একটা সমস্যা থেকে যায়, তারপরে যদি মহিলা হন তাহলে তো তার পাতে কিছু হয়ই না। তো এই যে ফিশ মাছ বা চিকেন বা ডিম, এগুলো হয়তো 10 দিনে একদিন হচ্ছে, কি কখনো হয়তো সপ্তাহে একদিন হলো কি হলো না, বেশিরভাগ দিন ধরেই নিতে হবে যে হচ্ছে না। বিকেলে টিফিন হিসাবে শুধু সেই মুড়ি, মানে গ্রামের লোকেদের আমি একটা জিনিস টেন্ডেন্সি দেখেছি, ওরা মুড়িটা ভীষণ ভালোবাসে খেতে, সবসময় বাড়িতে মুড়ি হচ্ছে, সবার সবাই মুড়ি বানাচ্ছেন, তো মুড়িতে ওদের কাছে ভাতের মতোই বা ভাতের থেকেও বেশি হতে পারে, রাত্রেবেলা হয়তো অনেকে মুড়িও খেয়ে শুয়ে পড়ছে। এই জায়গাটাকেই মেনলি কাজ করার চেষ্টা করা হতো যখন আমরা যেতাম গ্রামের দিকে, তো কিছুই নয় মানে
সবজি তরকারি যেটা তুমি বললে যে কিচেন গার্ডেন করা বা নিজের বাড়িতে যতটুকু জমি আছে যতটুকু সম্ভব হয় নিজের বাড়িতেই সবজি তৈরি করা, যাতে সেটুকু অন্তত কিনতে না হয়। এই মুড়ির ব্যাপারটা দিদি, মুড়ির ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। মুড়িতে জিআইটা হাই বলে যে কোনো কারণেই আমরা দেখি মুড়িটা দেওয়ার পরে সুগারটা বেড়ে যাচ্ছে। সো মুড়ি তো এই মানুষদের পুরোপুরি বন্ধ করতে পারবো না, আমরা অ্যামাউন্টটা কম করে তার সাথে শশা দিয়ে তার সাথে ছোলা দিয়ে, ছোলা ভেজানো বা ছোলা সেদ্ধ, এইভাবে আমরা এডুকেট। ওরা কিন্তু পয়সা খরচ করে চানাচুর দিয়ে তেল দিয়ে মুড়িটাকে খাচ্ছে। হ্যাঁ, এটা তোমরা বলো যে সেদ্ধ ছোলা দিয়ে বা শশা দিয়ে বা পেঁয়াজ একটু কেটে সেটাকে মিক্স মশলা করে টেস্টি করে খান, এইভাবে আমাদের জাস্ট এডুকেশনটা। এবং সুচন্দার আর একটা কনসার্ন ছিল যে সিকেডি পেশেন্টকে আমরা কিভাবে ট্রিট করব, এই লো সোশিও ইকোনমিক, তুমি পেয়েছো সেরকম পেশেন্টের যে প্রবণতাটা, যেটা অনেকে দেখবে যে যা রান্না হচ্ছে হচ্ছে পাতে একটু নুন মানে এক্সট্রা অ্যাডেড সল্ট, যেটা সেইটা খাওয়ার একটা প্রবণতা থাকে। জলের হিসাবটা বুঝতে পারেন না অনেকে, কারণ এই যে 1.5 লিটার বলছি বা 1 লিটার ডক্টর বলে দিলেন, বা যারা ধরো ডায়ালিসিস এর নেই ক্যালকুলেট করে তো করা যেতেই পারে জলের ইনটেকটা, আর টোটাল যে 1.5 লিটার বা 1 লিটার 250 হয়তো ডক্টর বলে দিয়েছেন যে আপনি 1500 ml এর মধ্যে থাকবেন, তো ওইটুকুকে বুঝিয়ে দেওয়া যে আপনি 1500 ml টা মাপছেন কি করে, কারণ 1500 ml মানে ওটা ড্রিঙ্কিং পারপাসে ইউজ হচ্ছে, বাকি যে অ্যাডেড জলগুলো থাকে সবকিছু মানে ইনক্লুডিং এভরিথিং যে তোমার ওই 1.5 লিটারের মধ্যে অ্যাডেড, সেইটাকে কন্টেইনিং ভেজিটেবলস এবং ফ্রুটস গুলোকে আমাদের একটু সেই সময় কমিয়ে আনতে হবে, যার মধ্যে ওয়াটার খুব বেশি, সেইগুলো আমাদের একটু জল জাতীয় সবজিগুলোকে কমিয়ে আনতে হবে। আমি এক্সাম্পলটা দিচ্ছি, আজকে আমাদের ওর সাথে আছে সুচন্দ্রা, বিরু, ওরা সব এখন নিউট্রিশন কোম্পানিজ গুলো সে কাজ করছে। তাই আমি বলছিলাম মমদি আজ থেকে 20 ইয়ার্স আগে বোধ হয় অ্যাবটের সাথে কাজ করছে, অ্যাবটের সাথে জিএসকে সাথে নেসলে, এবং প্রচুর আমি আর মমদি স্কুল ক্যাম্প করেছি, প্রচুর নেসলের সাথে, মানে উই শেয়ার সিমিলার প্ল্যাটফর্ম বিরু, ওরা সবে এখন জয়েন করেছে, তাই ওদেরকে আমি শেয়ার করতে চাই যে প্রচুর আমি শিখেছি। আচ্ছা আমি একটু ইন্টারাপ্ট করছি, আমি একটু মমদিকে একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করতে চাই যে মুড়ি আর খই, মুড়ির থেকে তো খইটা বেটার, তাতে ফাইবারটাও বেশি থাকে। হ্যাঁ একদমই তাই, বেটার, কারণ মুড়ি তোমার উইদাউট সল্ট এন্ড ইউরিয়া ছাড়া হচ্ছে না, পাফিনেসটা আসে না, পাফিনেস যারা খুব মুড়ির সাথে ফ্যাসিনেটেড আমি খইটা খেতে, খইটা বলি আমি খেতে, প্রচুর ফাইবার আছে, ইজিলি ডাইজেস্টেবল, যে কোনো কোনো লিকুইড সাবস্টেন্সে মিশে যেতে পারে, কোনো ব্যাপার না। ছোট থেকে স্টিল ডেট এখন আমার বাড়িতে খই থাকে, কারণ মুড়ি যতই বলুক ইউরিয়া ফ্রি সল্ট ফ্রি, জীবনে কোনদিন তাহলে মুড়ি হয় না ওটা, কারণ মুড়ি যত জায়গায় আমি অন্তত জিজ্ঞেস করেছি নুন জলে না ভেজালে মুড়ির ওই পাফিনেসটা আসে না এবং মুড়ি মুচকুচে ভাবটা আসে না। এটা একটা মুড়ির সাথে সমস্যা। আরেকটা যেটা তুমি বলছিলে যে বাচ্চাদের যে ফিডিং ডিফিকাল্টিজ, এটা তো মানে ভীষণই সাংঘাতিক ভাবে, মানে মারা এই যে ফোর্সফুল ফিডিং, যেটা আমরা সবসময় বলতাম কাউন্সিলিং এ যে বাচ্চাকে তো ছেড়ে দিতে হবে, খিদে পাওয়ার প্রবণতাটাকে ডেভেলপ করাতে হবে, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটাই আসে না। তো এই আজ মানে যে যে পয়েন্ট গুলোর কাছে কথা হয়েছিল, মানে খুবই ইম্পর্টেন্ট কতগুলো জিনিস জায়গা, যেগুলো কিন্তু সবসময় আমাদেরকে এগুলোর উপরই টেক কেয়ার করতে হবে, এবং আমাদের কাউন্সিলিং পার্টের এটা একটা মেইন পয়েন্ট যে কাউন্সিলিংটাকে ভালো করে করা বা পেশেন্টকে সাথে এমন ভাবে নর্মাল কথা বলো যাতে তার সমস্ত ইনার প্রবলেম গুলো বেরিয়ে আসে। তা অনেকেই কিন্তু বলতে চায় না যে আমি এক্সাক্টলি কি কি খাই, বিশেষ করে যারা ধর একটু গ্রামের দিকের মানুষ থাকে, তারা জিজ্ঞেস করলে কি আর খায়, ওই যা বাড়ির খাওয়ার তাই খাই,
মানে এইটা একটা কমন আছে নাও হিস্ট্রিটা খুব ইম্পর্টেন্ট হিস্ট্রি খুব ইম্পর্টেন্ট মানে এবং এমন ভাবে কথা বলো যাতে ও বলতে বাধ্য হয় হিস্ট্রি না জানলে তার ফুড হ্যাবিটটাই যদি তুমি না জানো তুমি যেটা দেখা গেল সবকটা হয়তো 10টার মধ্যে হয়তো দুটো তিনটে ওর কাছে পরিচিত বাকি সবই ও খায় না তুমি কোনো লাভ নেই তাহলে তেলটা অ্যানাদার ইম্পর্টেন্ট অয়েল কন্টেন্ট প্রচুর হাই ওদের অয়েল কনজাম্পশন ওইটার দামও প্রচুর ওদের বোঝাতে হবে যে এই টাকাটা বাঁচিয়ে আপনি অন্য জিনিস কিনতে পারবেন আপনার বাড়িতে ধরো 100 ml করে হয়তো তেল আনছে ওরা ডে হিসাবে আনে তেল ডে হিসাবে কিন্তু মাসে আনে না না খরচাটা বেড়ে যায় ওভারঅল কিন্তু ওরা মাসে মানে ওরা ভাবে আমাকে একজন বলছিল আমি যে এনজিও গুলোতে কাজ করি আমাকে বলছিল না আপনি যে বলছেন তেল কম অত কম তেল মাসে এক একজনের 600-700 মানে আমি তো 500 ওদের বলতে পারছি না আমি বলছি 600-700 তো বলছে অসম্ভব তাহলে তো আমাদের হাজবেন্ডরা বলবে যে খাবার ছুঁড়ে ফেলে দেবে তো সেইটা আমাদের বোঝাতে হবে যে মশলা দিলে টেস্ট বাড়বে তুমি স্পাইসেস ইউজ করো কিন্তু তুমি তেল বাড়ালেই টেকনিকটা বোঝাতে হবে তো ওটা করতে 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 আমি অনেক হ্যান্ড ইন হ্যান্ড ট্রেনিং করাতে করাতে এখন দেখছি ওই গ্রুপটা অনেকটা এডুকেটেড হয়েছে তো এরকম যখন আমরা সুযোগ তেল কিন্তু খাওয়ার প্রবণতা সব ইকোনমিতেই রয়েছে মানে তোমার তেলটা কোনো হিসাব নেই তেলের হিসাবটা নেই শেষ হলে আসে এরকম লোকের সংখ্যা আমার মানে প্রচুর দেখা তেলের কিন্তু কোনো হিসাব সল্ট কনজাম্পশন চিনির কনজাম্পশন আরেকটা খুব ইম্পর্টেন্ট কি বলতো সল্ট যদি আমি অনেক সময় করে থাকি যে অনেক সময় আমি যেটা করি ধরো সল্টের হিসাব তো আমাদের কারোরই সেরকম দেওয়ার মতো অনেকেই পারে না দিতে যে তখন আমি যেটা বলি খুব কমনলি যেটা তুমি করতে পারো বাড়িতে মানে আমি যখন বলি যে 1 কেজির একটা প্যাকেট তো নুনের তাহলে তুমি 1 কেজির প্যাকেটটা যে কোনো একটা দিনে তুমি কাটছো সেই দিন তারিখটা লিখে রাখো যে আমি আজকে থেকে স্টার্ট করলাম এবার আমাকে মানতে হবে না বা খুব রেস্ট্রিক্ট আমি যেরকম নর্মালি খাই সেরকম ভাবে ওই নুনটা খরচা করব তাহলে আমার কতদিন চললো তাহলে এই টোটাল 1 কেজি নুনের প্যাকেটটা ডিভাইডেড বাই কত নাম্বার অফ পিপল তাহলে এবার 10 জন মিলে ওই 1 কেজি প্যাকেটটা আমি 20 দিন খেলাম কি 1 মাস খেলাম কি 1.5 মাস খেলাম তাহলে এই হিসাবটা থেকে তুমি বার করো পার হেড কনজাম্পশন তাহলে তোমার বেরিয়ে যাবে সেখানে কিন্তু তোমার দেখা যাবে হিসাব করে যদি আমি এইদিকে নুনের প্যাকেটের থেকে নুন কমও খাই কিন্তু মুড়িতে নুন যাচ্ছে আচার খাচ্ছে নুন যাচ্ছে পাঁপড় ভাজা খাচ্ছে নুন যাচ্ছে ম্যাগি খাচ্ছে সোডিয়ামটা বেড়ে যাচ্ছে আমি নুন খাচ্ছি না টোটাল সল্ট কনজাম্পশন আমার এইগুলো থেকে তো বাড়ছে আমি শাকা পাঁপড় বলি না বললেই খেতে থাকবে অনেকেই বলে আমি তো তেলে অনেক নুন থাকে এবং ওই যে ডোটা বানাচ্ছে ওটার মধ্যে অনেক অয়েল থাকে আবার অনেকের বাড়িতে টেন্ডেন্সি আছে আটা এখন মাখছে নুন দিয়ে মাখে নুন দিয়ে মাখছে এই ছোট ছোট জায়গাগুলো নুনের প্রবলেমটা কিন্তু একটা বিশাল প্রবলেম এবং পার হেড দেখা যায় অন অ্যান এভারেজ প্রত্যেকে 8 থেকে 9 গ্রাম করে নুন কনজাম্পশন হয় যেটা 5 গ্রামটা বেশি বিলো 5 গ্রাম করার চেষ্টা করতে হবে আমাদের বিলো 5 গ্রাম সেইটা একটুখানি এরকম ভাবে আমরা বলতে পারি যে আমাদের কিন্তু এইভাবেও ম্যানেজ কারণ সিকেডি মানে সল্টের একটা রেস্ট্রিক্টেড কনজাম্পশনে ঢুকতেই হয় সেক্ষেত্রে কিন্তু তখন একটা মানে সাংঘাতিক কন্ডিশন যদি আমার নুনটাকে আমি প্রথম থেকে নুনের টেস্টটাকে কন্ট্রোল না করতে পারি অ্যাডেড সল্ট ইনটেকটা কন্ট্রোল না করতে পারি তাহলে কোনোদিনই ভবিষ্যতে আমি কোনো কিছুতেই আসতে পারবো না মানে কোনো কন্ট্রোল ডায়েট যদি কখনো কারোর আসতে হয় তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যায় তখন আচ্ছা সিনচিতা কি বলছো বলো কোন কি কোশ্চেন আছে স্যার সেরকম ভাবে কোনো কোশ্চেন নেই ব্যাপারটা হচ্ছে আমি কিছু জিনিস শেয়ার করতে চাই এখানে ব্যাপারটা হচ্ছে যে আমি একটা বাচ্চাকে পড়াই সে ক্লাস মাত্র 2-তে পড়ে সে তার মা যখন জানলো যে আমি ডায়েটেশিয়ানের এরকম করছি বা ডায়েটেশিয়ান আছি তো সেক্ষেত্রে তখন ফার্স্টে তার কথা ছিল যে আমার মেয়ে কিছু খায় না তাই বললাম তাহলে কি খায় তো ওর মার কথা অনুযায়ী শুধুমাত্র ওর মেয়ে শুধু চকলেট খায় সারাদিন চকলেট খাচ্ছে মানে ফ্রিজ যদি খোলা হয় সারাদিন ফ্রিজ খুললেই চকলেট টফিস পুরো চকলেট পুরো আর ম্যাগি সকালবেলা ঘুম থেকে উঠেই ওর মা এক বাটি ম্যাগি দিয়ে ওকে বসিয়ে রাখে দুপুরবেলা অসুবিধা কি আছে বাচ্চার এখানে কিসের দোষ আছে না মানে বাচ্চাই খেতে চায় হ্যাঁ বাচ্চাই খেতে চায় দেয় তো মা তো বাচ্চাকে কেন ওর মা দোষ দিচ্ছে হ্যাঁ আর আর হচ্ছে মা নিজের গালে ঠাস ঠাস করে থাপ্পড় মারে না কেন ভেরি সরি টু সে ফর মাই ল্যাঙ্গুয়েজ বাট সিনচিতা জাস্ট আস্ক দিস মাদার যে এই কথাগুলো আমাকে শোনাচ্ছেন কেন আপনি ম্যাগি দিচ্ছেন আপনি চকলেট দিচ্ছেন আপনি ওকে সকালবেলা উঠে ম্যাগি দিয়ে বসে যাচ্ছেন
বাচ্চা আপনার, আপনি ক্ষতি নিজে করবেন, আপনার বাচ্চার ক্ষতি করবেন, তা আমার কি, তাহলে আমার শুনে কি হবে এইসব গুলো। তো ডোন্ট প্যাম্পার দিস কাইন্ড অফ মাদার অ্যান্ড ডোন্ট কাউন্সিল ইন দা ওয়ে যে ওনাকে বোঝানো, দুটো ঝাড় দিলে ও ঠিক লাইনে আসবে। হ্যাঁ ইন্দ্রাণী বলো। স্যার বাচ্চা তো নিজে নিজে টফি বা ম্যাগি পাচ্ছে না, গ্যারান্টি মানে ইন্ট্রোডিউস করেছে না, কিনে দিয়েছে স্যার, প্যারেন্টসই কিনে দিয়েছে। প্যারেন্টস না দিলে অনেক সময় মারা দুঃখ করে বলে, অবশ্যই অবশ্যই, বাড়িতে কাকারা, হ্যাঁ কাকা আছে, জ্যাঠা আছে, সবাই আদর করে টফি চকলেট দিয়ে যায়, আমি মানছি। সেখানে অনেক সময় জয়েন্ট ফ্যামিলিতে মা পেরে ওঠে না, অনেক কাউন্সিলিং আমরা করতাম, বলতো বাড়িতেই মুদির দোকান আছে, ও গিয়ে গিয়ে নিয়ে চলে আসছে, এটা ছোটবেলা থেকে হ্যাবিট হচ্ছে না। কিন্তু হ্যাঁ, যেখানে সিঞ্চিতার প্রশ্নটা যে সকালবেলা মা নিজের কাজ বাঁচানোর জন্য মা নিজের বাচ্চাকে ম্যাগি দিয়ে বসিয়ে দিচ্ছে, ইনস্ট্যান্ট নুডলস বা হোয়াট এভার, তো সেখানে তো মানে পুরোপুরি মা ওর হেলথটা বরবাদ করছে। হ্যাঁ দেখো, কোনো, আমি এটাই বলতাম, কোনো অ্যানিমাল কিংডমে বা কোনো পাখির মধ্যে বা কোনো মানে এভিয়ান কিংডম বা অ্যানিমাল কিংডমে আমরা কখনো দেখেছি যে মা তার বাচ্চার ক্ষতি চায়? সেখানে মা খাবারটা খেয়ে দেখিয়ে দেয়, আর আমাদের সমস্যা আমাদের মারা সামনে খায় না, ওদের জোর জবরদস্তি মিক্সড করে পেস্ট করে মনে করে যে আমি যেটা মনে করছি ভালো সেটা খাওয়াবো, কিন্তু ন্যাচারাল ওয়েটা অবলম্বন যদি যতক্ষণ না করছে, ও পেছন পেছন ঘুরবে খাওয়ার জন্য যদি ওকে ন্যাচারাল ওয়েতে রাখা হয়, কিন্তু যতক্ষণই ফোর্স করবে, ফোর্স ফিডিং লিডস টু ফিডিং ডিফিকাল্টি, এবং ফিডিং আইডেন্টিফিকেশন ম্যানেজমেন্ট অফ ফিডিং ডিফিকাল্টিজ ইন কিডস, মমদির মনে আছে কিনা আমরা এই এটা অ্যাটেন্ড করেছিলাম বোধহয় 2011-তে আইটিসি সোনার বাংলা, ডক্টর বেনি কাজনার এসেছিলেন, সো ও ডক্টর অপূর্ব ঘোষ ছিলেন, সেটা একটা বিরাট লার্নিং আমাদের কাছে। ওয়ার্ল্ড ওয়াইড এটা একটা প্রবলেম যে ফিডিং ডিফিকাল্টিজ এর অনেক ভাগ হয়, সেটাকে তোমাকে আইডেন্টিফাই করে অ্যাকর্ডিংলি তোমাকে সেই মাদার বা ফাদারকে কাউন্সিলিং করতে হবে। সো এটা একটা কিন্তু মানে বিশাল জিনিস তুমি যেটা হাইলাইট করেছো, এটার জন্য ডায়াবেটিস, ওবেসিটি, পিসিওডি, এভরিথিং ইজ রেসপন্সিবল, অবভিয়াসলি তোমাকে এটা বোঝাতে হবে মাকে, তাই না? অলরেডি এখন হয়েও গেছে, প্রতিদিন একটা করে ধরা বাঁধা তার আইসক্রিম থাকবে, আর দুপুর বেলা হচ্ছে বাটার দিয়ে, বয়স ওই যে 8 বছর। আমি আজকে একটা পেশেন্ট পেলাম, পেশেন্টটার পুরো কেস স্টাডি আসলে শেয়ার করব, পেশেন্টটার লাস্ট 2 ইয়ার্স থেকে, হ্যাঁ পেশেন্টটা অ্যাবাভ 19-20 ইয়ার্স কি 23 বললো বোধ হয়, কোনো মেনস্ট্রুয়াল সাইকেলই হয়নি, কোনো পিরিয়ডসই হয়নি ফর লাস্ট 2 ইয়ার্স, অ্যান্ড এত অ্যান্ড্রোজেনের মাত্রা বেড়ে গেছে যে হোর্সনেস অফ ভয়েস অ্যান্ড মেল লাইক ক্যারেক্টার সব কিছু চলে এসছে, এবং মানে সেখানে খাওয়া দাওয়ার সাংঘাতিক গন্ডগোল আছে, এডুকেশনের সাংঘাতিক প্রবলেম আছে, এখন অনলি ওয়েট ম্যানেজমেন্ট, মানে এখন এমন ওয়েট করে ফেলেছে যেন ব্যারিয়াট্রিক নিউট্রিশনের মতো, মানে ব্যারিয়াট্রিক সার্জারি করার মতো অবস্থা চলে এসছে। তো সেই পেশেন্টকে কাউন্সিলিং করে কতটা কি করা যাবে আই ডোন্ট নো, বাট আই উইল ট্রাই মাই লেভেল বেস্ট। তো এইগুলো ডিফারেন্ট টাইপস অফ আসবে, সেইখানে কিন্তু ফ্যামিলিকে কাউন্সিলিং করতে হবে, এবং আমরা কালকে আলোচনা করেছি যখন সুস্মিতাদি ছিলেন, মাদার অ্যান্ড ফাদার কাউন্সিলিং ইজ ভেরি ইম্পর্টেন্ট। মাদার অ্যান্ড ফাদার বাচ্চাকে এত চেপে কষ্টতে রাখছে ছোটবেলা থেকে, কোনো স্বাধীনতা নেই বাচ্চার, সবকিছু ডিসাইড করছে মা অ্যান্ড বাবা, সো সেইখান থেকে গিয়ে কিন্তু স্ট্রেস প্রচন্ড বাড়ছে, এবং স্ট্রেস থেকে দিস কাইন্ড অফ ডিজিজ আর হ্যাপেনিং। সো আওয়ার রোল অ্যাজ এ ডায়েটিশিয়ান ইজ নট অনলি গিভিং এ ডায়েট চার্ট অ্যান্ড ক্যালকুলেটিং ক্যালোরিজ, people should understand there is a vast role in our counseling. So thank you everyone. So we should, if we discuss this, it will go on, and thank you everyone that still you are on, and Momdi has cooperated me every day, she was present and encouraged my student, so I am really privileged. And থ্যাংক ইউ সৌমেন্দু, কারণ প্রোগ্রামস গুলো খুব ভালো, ওরা চেষ্টা করে অনেক স্লাইডস প্রেজেন্টেশন যেগুলো দেয় খুবই ভালো ইনফরমেটিভ। কল্পনাদি বলছিলেন সেদিন যে আমাদের সময় তো আমাদের প্ল্যাটফর্ম গুলো ছিল না এই ধরনের প্ল্যাটফর্ম, আমরা কোন সেমিনারে কোশ্চেন করতেও ভয় পেতাম যে ভুল হবে না ঠিক হবে না ইয়ে হবে, সো ওরা যে ওপেন ফোরামে প্রেজেন্ট করছে, দে আর প্রেজেন্টিং ইন ফ্রন্ট অফ ইউ অল, সো দ্যাট ইজ এ গ্রেট থিং, মানে ওরা করছে অনেক ভালো,
খুব ভালো একটা, মানে যেটা ওরা চেষ্টাটা যেটা করছে খুবই ভালো, এর মধ্যে বলতে বলতেই শিখবে, কারণ বলতে বলতে একটা ইজিনেস আসবে, একটা ভয় ভীতিটা কাটবে, খুব ভালো, ভেরি নাইস প্রেজেন্টেশন। তো আমার এই মেডিকেল নিউট্রিশন থেরাপি কোর্সটা যেটা আমি করাচ্ছি ওদের, আমি চাইছি যে নট অনলি থিওরির মধ্যে আবদ্ধ থাক, থিওরি তো কলেজে আমরা পড়ছি এমএসসি অবধি, জাস্ট আমাদের প্র্যাকটিক্যাল প্ল্যাটফর্মটার সাথে আমাদের হতে হবে। এবং ঈপ্সিতাদি জয়েন করেছিল সিএমআর, আর ঈপ্সিতাদি বললেন উনি যে দেখো সৌমেন্দু, থিওরি অ্যান্ড প্র্যাকটিক্যাল ইজ হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স, সেখানে কিন্তু প্রচুর ডিফারেন্স আমাদের, যতক্ষণ না তোমরা প্র্যাকটিক্যালি এক্সপোজ হচ্ছ, এই একটা দুটো কেস তোমরা শেয়ার করছো, ততক্ষণ তোমরা বুঝতে পারছো না যে কতটা ডিফারেন্ট। আমরা তো নিজে একজন পেশেন্টকে হ্যান্ডেল করতে পারছে, ততক্ষণ তো কনফিডেন্সটা বিল্ডই হবে। আমাকে মেদিনীপুর কলেজের একজন ম্যাডাম কালকে বললেন যে আমরা তো ক্যালকুলেশন থিওরি সব শিখিয়ে দিচ্ছি, কিন্তু যতক্ষণ না কলেজের গন্ডি পেরিয়ে ওরা প্র্যাকটিক্যালে যাচ্ছে, ততক্ষণ তো দে উইল নট আন্ডারস্ট্যান্ড যে কিভাবে আমরা পেশেন্টকে হ্যান্ডেল করব। সো এক্সপিরিয়েন্স উইল গিভ ইউ দ্য এক্সপোজার অ্যান্ড এভরিথিং, এটা তো খুব সত্যি কথা। অ্যান্ড মমদি বোধহয় কলকাতার মধ্যে সব থেকে ভার্সেটাইল কাজকর্ম করেছে, নট অনলি ইন আমরা তো হ্যাঁ, তবে একটা জিনিস আমি বলবো, থ্যাংকস, মানে তুমি বাধা ধরে কোনোদিনও যে একটা হসপিটালে থেকে গেছো সেরকম না, ভ্যারাইটি টাইপ অফ ওয়ার্ক ইউ হ্যাভ, ভ্যারাইটি স্কুল প্রোগ্রামস, প্রচুর ক্যাম্প, এন্ড থ্যাংকস টু কল্পনা দি, মানে শি জাস্ট বিকাম আ মেন্টর, মানে আমার লাইফে আমার ক্ষেত্রে ভীষণ ভাবে আমাকে হেল্প করেছে, এবং উইদাউট হার সাপোর্ট মানে আমি হয়তো আজকে আমার জায়গায় আসতে পারতাম না, এটা আমি সব সময় বলি এবং সারা জীবন বলবো। আমাদের পূজাও কল্পনাদির আন্ডারে, এবং অনেকেই আজকে কল্পনাদির, আমি যার কাছে পাঠিয়েছি পার্কটিনিকে, যে স্টুডেন্টকে আমি পাঠিয়েছি পার্কটিনিকে, সেই কোন একটা ভালো জায়গায় এখন আছে। আমি একটা টাইমে তো কাজ ছেড়েই দিয়েছিলাম টোটালি, মানে 3 ইয়ার্স আমি ঘরে বসা ছিলাম, সেইখান থেকে আমাকে টেনে বার করে একমাত্র কল্পনাদি বলে করো করো, কাজ শুরু না করলে কোনোদিন আর করতে পারবে না, তো এইটা মানে সাংঘাতিক সাংঘাতিক এফেক্ট করেছিল, মানে ভীষণই ভালো, মানে থ্যাংকস টু অলওয়েজ, মানে এটা আমাকে বলতেই হবে সারা জীবন। তারপরে হ্যাঁ, কাছে কাজের সুযোগ, তোমাদের সাথে একসাথে কাজ করা, স্কুল প্রোগ্রাম, হ্যাঁ আমার নিউট্রেলার কথাও মনে আছে, নিউট্রেলে আমরা পাওয়ার সাথে সাথেই তোমাকে আমি ফোন করি যে আমাদের 6 জন লোক লাগবে নিউট্রেলার কাজ করেছে। অ্যাকচুয়ালি তখন আমাদের যেটা ছিল কি সম্বন্ধে সকলেরই, আমাদের শেখার ইচ্ছাটা প্রচন্ড ছিল, মানে কাজটা ম্যাটার করতো না যে কি কাজ, বাট উই হ্যাভ টু লার্ন সামথিং, মানে যেখান থেকে লার্ন। আমি এটা ওদেরকেও বলি, তোমরা না নলেজ এক্সচেঞ্জ করো একে অপরের সাথে, যেমন আমি কিছু পেলাম আমি ফোন করলাম, মমদি তুমি কি এরকম পেয়েছো স্কুলে, এরকম স্টুডেন্ট এটা বলছে, বা উনি আমার সাথে শেয়ার করলো, বা আমি কল্পনাদির সাথে, অলওয়েজ শেয়ার অ্যামং ইয়োরসেলফ, নিজে নিজে করলে না অনেক কিছু কম শেখা যায়, আর যখনই আমরা ডিসকাস করি তখনই কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু জানতে পারি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি এখনো অনেক কিছু করতে গেলে অনেক সময় সিনিয়রদের ফোন করে নিই যে এটা কি করব, তো ওটা ইম্পর্টেন্ট। থ্যাংক ইউ সো মাচ, গুড নাইট, গুড নাইট এভরিওয়ান, বাই, গুড নাইট, থ্যাংক ইউ স্যার, গুড নাইট স্যার, গুড নাইট স্যার, গুড নাইট স্যার, হ্যালো, গুড নাইট স্যার, এন্ড থ্যাংক ইউ, হ্যালো, হ্যাঁ ইয়েস বলুন, ইয়েস স্যার, আপনি বলা যে লাইক ठंडा राइस व्हेन वी कीप इन रेफ्रिजरेटर उसका जीआई लो हो जाता है, तो लाइक जैसे हम लोग फ्रिज से निकाल के सम टाइम व्हाट वी डू वी रीहीट इट अगेन, नो इश्यू, उस टाइम फिर कोई प्रॉब्लम नहीं है, उसमें फिर वो बढ़ेगा नहीं, वो नहीं कम, ओके सर, नहीं नहीं, हां।